GoPro ভিজবে না? GoPro is waterproof. হালকা হালকা বৃষ্টি এখনো চলছে। Hello, good morning everyone. Welcome back to my channel. Welcome back to my another vlog. Right now almost বিকেল 5:15 বাজে। আমি এদিকে অন্তরা দিয়ে কোস্ত আর আরেকজন যাচ্ছি। কোথায় যাচ্ছি জানি না, আরো আধা ঘন্টা আগেই বেরোনোর কথা ছিল, তো লেট। কোস্ত চলে আসছে এখানে, ফোন করে কাজ করছি। ওটা ওকে দে, ওকে যদি পুলিশ আসে, তাছাড়া লাগবে না। এটাকে ওখানে দে, ওখানে। আমি হাওয়া খেতে যাবো, হেলমেট আমি পরবো না। হ্যাঁ, কি বললি? সোজা গিয়ে বাদিক দিয়ে বেরিয়ে যাই। তন্তরা কেমন লাগতেছে ভাঙা রাস্তা? কই চা খাবি? আজকে এই হোটেলের চাইটা জায়গায় যেদিন গেছিলাম সেখান থেকে আসার সময় খেয়েছিলাম চা এখানে। গেস্টকে দিয়ে বৌনি করানো হোক প্লিজ। ও টেস্ট দিও না, আমি খাচ্ছি পরে। লেটস ট্রাই। আর আমাদের বাইকস ওখানে রাখা। স্পেশাল চা অবশ্যই, স্পেশাল চা উইথ পকোড়া। আর সিরিয়াসলি এটা খুব ভালো হয়েছে খেতে, সত্যি খুব ভালো হয়েছে। GoPro is waterproof. হালকা হালকা বৃষ্টি এখনো চলছে। হালকা মানে ভালোই বৃষ্টি, এটা মানে ভেজা যাবে ভালো রকম। চলো কই নেই, ভালো রকম বৃষ্টি। চল দাঁড়া, ভালো রকম আজকে স্নান হতে চলছে আমাদের। আয় আস্তে আস্তে। আহা কি সুন্দর বৃষ্টি, বৃষ্টি বৃষ্টি, ভিজে ভিজে যাবো। ইটস ফান। অবশ্যই ভালো রকম বৃষ্টি পড়ছে, কিন্তু অ্যাকচুয়ালি এই লাইটে গোপ্রোতে কিছুই বোঝা যাবে না। বাট চলো, আজকে ভিজেই নেই অনেকদিন পর। যাই হোক, এদিকে দমনপুর দিয়ে আলিপুরে এন্ট্রি নিচ্ছি, আর এদিকে এখন বৃষ্টি নাই। যা ভেজার আগেই ভেজা হয়ে গেছে, অতটা বেশি ভেজাও হয় নাই। তো বৃষ্টির মধ্যে এতক্ষণ রেনকোট না পরে ফাইনালি রেনকোট পরতেই হলো আমাদের। যাও কাকা যাও, চলাই। টাউনে ঢোকার পর যদি দেখছি না যে বৃষ্টি নাই, তাহলে আর কিছু বলার থাকবে না। ফাইনালি ভিজতে ভিজতে বাড়িতে ঢুকলাম আর কি। সো ফ্রেশ ট্রেশ হয়ে গেছি আর কমপ্লিটলি ভিজে স্নানে চুপচুপ একেবারে খারাপ অবস্থা ছিল। আশা করি ঠান্ডা লাগবে না, কারণ মাথা ভেজেনি বিকজ অফ মাই হেলমেট। বাট হেলমেটের অবস্থা এখন একদম ঠিক নেই। এখানে হেলমেট রাখা, গোপ্রো ভিজে একাকার অবস্থা। আশা করছি গোপ্রোর কিছু হয়নি। অ্যান্ড হঠাৎ করে বৃষ্টি নামাতে, হ্যাঁ, সে মনসুন রাইডের কিছু তো মজা পেলাম, তার সাথে সাজাও হয়ে গেছে। দ্য মোমেন্ট অফ ট্রুথ পুরো ভেজা ছিল, একটু একটু ভেজা দেখা যাচ্ছে এখানে। উপরটা মুছলাম। হ্যাঁ, গোপ্রো জিন্দাবাদ।
দিস ইজ দ্য নেক্সট ডে। আর হ্যাঁ, কয়েকদিন ধরে ব্লগস আসছে না, তোমরা যেরকম দেখতেই পাচ্ছ। অ্যাকচুয়ালি এই আমার কার্ড এটা কৌস্তব নিয়ে গেছিল, ওর একটু দরকার ছিল, তাই ল্যাপটপে সমস্ত কিছু ট্রান্সফার করছি। আমি ফেসবুকে আমার পেজ বানিয়েছি শঙ্করদীপ ব্লগস নামে, এখানে একটা ভিডিও ছেড়েছিলাম, এটাতে 1K ভিউজ হয়ে গেছে, বিগ থামস আপ। তোমরা সবাই ফেসবুকে পেজটাকে ফলো করো, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। আর এই ব্লগটাকে এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের এই শর্ট অ্যান্ড সিম্পল ব্লগটি খুবই ভালো লেগেছে। আজকেও কিছু প্ল্যানস আছে, যার জন্য এখনই বেরিয়ে পড়া সেই পার্টটুকু পরের ব্লগে তোমরা জানতে পারবে। তো ডু সাবস্ক্রাইব টু মাই চ্যানেল, হিট দ্য বেল আইকন, কারণ সকাল 10টায় প্রত্যেকদিন ভিডিও চলে আসে, মানে যখনই ভিডিও আসে। প্রত্যেকদিন এখন আনতে পারছি না, সরি ফর দ্যাট। আমার ইনস্টাগ্রামে ফলো করো। প্রত্যেকদিন সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে এমনই কোনো এক ব্লগে। চিয়ার্স।